হেলথ ইজ ওয়েলথের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের যে অত্যাধিক সর্দি, কাশি, হাঁচি এই জিনিসগুলো হয়, তার উপরে আমি কিছু প্রাণায়ামের কথা বলবো এবং আমি সেটা করে দেখাবো। এই যে সর্দি কাশিটা বা এই হাঁচিটা হয়, এটা কিন্তু একটা সংক্রামক, ছোঁয়াচে সংক্রামক আর কি। ছোঁয়াচে ব্যাধি বলতে যা বোঝায় সেইটা। আপনারা কি করবেন, একটু কপালভাতি করবেন, একটু অনুলোম বিলোম করবেন, আর একটা হচ্ছে সূর্যস্বর একটা প্রাণায়াম আছে, আমি দেখিয়ে দেবো, সেইটা করবেন। আর হচ্ছে গরম জল পান করবেন, দুবেলায় বিশুদ্ধ গরম জল পান করবেন, আর একটু গার্গেল করবেন। এই জিনিসগুলো যদি করেন 7-10 দিনের মধ্যে কিন্তু আপনার যে অত্যাধিক হাঁচি, সর্দি, কাশি এই জিনিসগুলো কিন্তু আপনি পুরো কিওর হয়ে যাবে, অর্থাৎ আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু আপনাকে কিন্তু এই জিনিসগুলো 10 থেকে 12 মিনিট করতে হবে। এবার আমি দেখাচ্ছি যে কিভাবে আপনি কপালভাতিটা করবেন। আমি একটু করে দেখাচ্ছি, দেখে নিন। একটু স্ট্রেটভাবে বসবেন, যে কোনো একটা মুদ্রা নেবেন, এইভাবে বসে দেখুন কপালভাতিটা করছি। দেখুন, এটা করে দেখবেন আপনার পেটটা কিন্তু আপ ডাউন করবে, শ্বাসটা খালি ফেলবেন। এটাকে নাম হচ্ছে কপালভাতি। এইটা আপনি 2 থেকে 5 মিনিট করতে পারেন। এই কপালভাতিটা করবেন, করার পরে আপনি অনুলোম বিলোম করবেন। আমি কিন্তু এই সর্দি কাশিতে উপরেই আপনাদের দেখাচ্ছি। অনুলোম বিলোমটা কীভাবে করবেন দেখুন। এই বাঁ নাক দিয়ে শ্বাসটা নেবেন, একদম আর্য চক্র অবধি আপনার শ্বাসটা যাবে, আর আপনি এই ডান নাক দিয়ে আপনার শ্বাসটাকে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড যে আমাদের শ্বাসের সাথে বেরোয় সেটাকে বার করবেন। আবার আপনি এই ডান নাক দিয়ে আপনি অক্সিজেনটা নেবেন, আবার কার্বন ডাইঅক্সাইডটা কিন্তু বাঁ নাক দিয়ে ধীরে ধীরে বার করবেন। দেখুন আমি কীভাবে করছি। চেষ্টা করবেন বাঁ নাক দিয়ে শুরু করা, বাঁ নাক দিয়ে শেষ করা, এটাকে বলা হয় অনুলোম বিলোম। এইটা আপনি করবেন। আর অত্যাধিক সর্দি কাশি হলে আপনারা একটা রুমাল নিয়ে বসবেন, নাক দিয়ে সর্দি বেরোতে পারে, এই জন্য একটা রুমাল নিয়ে বসবেন। এটা হলো। আর একটা যেটা আপনারা করবেন সেটা হচ্ছে সূর্যেশ্বর প্রাণায়াম। দেখুন আমি কিভাবে করছি। অর্থাৎ সূর্যেশ্বর প্রাণায়াম হচ্ছে আপনি ডান নাক দিয়েই খালি শ্বাসটা নেবেন, বাঁ নাক দিয়ে ফেলবেন, ডান নাক দিয়েই নেবেন, বাঁ নাক দিয়েই ফেলবেন। তার কারণ হচ্ছে আপনার তো ভেতরে তো একটা ঠান্ডা ভাব রয়েছে, যার ফলে আপনার যে সর্দির কাশিটা হচ্ছে, আপনার এই সূর্যেশ্বর প্রাণায়াম এটা যদি আপনি ডান নাক দিয়ে নেন, তাহলে আপনার ভেতরটা কিন্তু গরম হবে, এবং সেই গরমের জন্য আপনার সর্দিটা এবং কাশিটা কিন্তু ভালো হবে। দেখুন আমি কিভাবে করছি, ভালো করে দেখুন। নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমি শ্বাসটা কিন্তু ডান নাক দিয়ে নিয়েছি এবং বাঁ নাক দিয়ে ফেলেছি, ডান নাক দিয়ে নিয়েছি, বাঁ নাক দিয়ে ফেলেছি। এটার নাম কিন্তু সূর্যেশ্বর প্রাণায়াম। এটা হচ্ছে সর্দি কাশির জন্য ভীষণ উপকারী। তার আগে যেটা করছি অনুলোম বিলোম, সেটা আপনি বাঁ নাক দিয়ে নিচ্ছেন, ডান নাক দিয়ে ফেলছেন, ডান নাক দিয়ে নিচ্ছেন, বাঁ নাক দিয়ে ফেলছেন। কিন্তু সূর্যেশ্বর প্রাণায়ামটা কিন্তু আমি যেভাবে দেখালাম, অর্থাৎ শুধু ডান নাক দিয়ে নেবেন, বাঁ নাক দিয়ে ফেলবেন, বাঁ নাক দিয়ে নেবেন না, ডান নাক দিয়ে নেবেন, বাঁ নাক দিয়ে ফেলবেন। হলো। আর আপনারা একটু গার্গেল করবেন, 3 বেলায় গার্গেল করবেন। যতটা পারবেন আপনার সর্দি কাশিটা কিন্তু খুব ভালো হয়ে যাবে। আর কি, বিশুদ্ধ গরম জলটা কিন্তু অবশ্যই আপনারা দুবেলা খাবেন, এবং বোতলে খাবেন না, গ্লাসে বিশুদ্ধ গরম জল নিয়ে আপনারা বসে অল্প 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 করে খাবেন। আপনারা দেখবেন 7 থেকে 10 দিনের মধ্যে আপনার সর্দি কাশি সমস্ত আপনার ভালো হয়ে যাবে। আর একটা জিনিস করবেন, রাতে যখন ঘুমোবেন তখন একটু সর্ষের তেল আপনি দুটো পায়ের তলা একটু মালিশ করে আপনি শোবেন। দেখবেন আপনি প্রচুর রিল্যাক্স থাকবেন এবং আপনার ঘুমও ভালো হবে, সর্দি কাশি হয়ে যাবে। আজকে আমি এখানেই রাখবো। আপনারা আমার পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। নমস্কার।